আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ব্লগে আমি করতে যাচ্ছি বড়া পাও। আমার আজকে বনরুটি নাই বাসায়, বাট আমার ছেলে এখন বড়া পাও খাবো শুরু করছে, তাই আমি একটু বড়া পাও বানানোর চেষ্টা করছি। সাথেই থাকেন, আমার রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। কি করেন আপনি? কি হাতে এটা? কেচি রাখো, কেচি নিয়ে দুষ্টামি করতে হয় না বাবা। এখন চুলাতে কড়াইটা বসাই দিয়ে এখন মাগরিবে আজান শেষ, নামাজ শেষ, বাজে কয়টা বাজে বাবা? 7টা বাজে। মাগরিবে আজান শেষ, নাস্তার টাইম হয়ে গেছে। আমার ছেলে কি করলা তুমি? পিঁপড়াকে সেভ করে নিয়ে এসে আরেক পিঁপড়ার সাথে ওর লাইফটা সেভ করলো। পিঁপড়ার লাইফ বসেছি। অ্যানিমেল লাভার বলি না আপনাদেরকে? আমি কি এমনি এমনি বলি অ্যানিমেল লাভার? পিঁপড়া বাসায় অনেক পিঁপড়া হয়েছে। আচ্ছা, ভালো কথা। আমি এখন তেল দিয়ে দিচ্ছি, মোটামুটি তেল দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আমরা তো ইন্ডিয়ানদের মতো করবো না, আমরা আমাদের মতো নর্মালি একটু বড়া পাও যেভাবে বানানো সম্ভব আমি সেভাবেই করে দেখাচ্ছি আপনাদেরকে। পেঁয়াজটা ফ্রিজে ছিল, রান্নার পর যেটুকু পেঁয়াজ বেঁচে যায় ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়। সকালে করার পর ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, তাই শক্ত এখনও। তো এখানে ওরা আবার যা দেখছি আমি, ওরা বাদাম দেয়, আস্তা চীনা বাদাম। আমার এখানে বাদাম পেস্ট করা আছে, আমি বাদামের পেস্ট দিব, টেস্ট আসবে বাদামের, সমস্যা হবে না। এই সেম জিনিসটা করে পরোটা দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে। বাসায় যদি কেউ ডোসা বানাতে পারে সেটা দিয়ে খেতে পারেন। ডোসার আলুর যে বেসটা হয় সেটাও একই জিনিস, একই রকম লাগে টেস্ট। আর এটাকে আবার গোল করে বেসন দিয়ে ভাজলে আর বনরুটিতে দিলে তো বড়া পাও হয়ে যায়। আমি আজকে গোল করে ভাজবো, বা যে কোনো শেপে ভাজি, বাট আমার কাছে বনরুটিটা নাই। আমাদের নিচের দোকানে বনরুটি নাই, পাঠানো হয়েছিল দারোয়ানকে, বললো যে বনরুটি নাই, নর্মাল রুটি আছে, তো সেটা দিয়েই করবো। খাওয়া হচ্ছে কথা না। এখন একটু সরিষা দিতে হবে, অল্প দিব, কারণ আমার এসব মুখে পড়ে খুব রাগ হয়। আপনাদের টেস্ট মতো দিয়ে দেবেন। আমি এখানে এতটুকু সরিষা দিচ্ছি। আমার কাছে কারি পাতা, পুদিনা পাতা আর তুলসী পাতা ইয়ে করা আছে, শুকনা করে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি একটু দিব। আবার এটা নিয়ে আসছে, দেখেন মাছকে ওয়াক করাচ্ছি বেশিক্ষণ। অল্প করে আদা রসুন দিয়ে দিলাম, একটু ভাজবো। এখন প্রায় 1 চামচের মতো বাদাম দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি। এখন আমি বাকি মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, গরম মশলা দিয়েছি, অল্প একটু চাট মশলা দিয়েছি। এখন এটা ভালো করে কষানো হলে আমি আলুটা দিয়ে দিই। জিরাটা আগে দেওয়া উচিত ছিল, দিয়েছি, আর একটু দিয়ে দিই। সমস্যা হচ্ছে যে আমার ছেলে আর আমার একটু একদম মুখে পড়লে প্রবলেম হয়, বিরক্ত লাগে, বাট তাপ। আলুটা দিয়ে দিয়েছি। এখন আমরা একটু সিদ্ধ পানি দিয়ে দিব অল্প করে, দিয়ে এটাকে আবার কষাবো, নাহলে মিক্সড হয় না। তো মশলাটার সাথে কষানোটা মিক্সড হতে হবে। একটু লবণ কম হয়েছিল, আমি লবণ দেখাতে ভুলে গেছিলাম। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ আমার বোন তো খেতে যাবে না। একটু ধনিয়া পাতা ধুয়ে রেখেছি, আমি এটা দিয়ে দেবো। দেখেন কে হেল্প করছে, দেখি দেখি, প্রচুরটা হেল্প করছে। দেখি কিভাবে ধনিয়া পাতা কাটে। যাই না, কাটো, কেটে কেটে শুকে। আমি মনে রান্না জানতাম, তুমি খেতে পছন্দ করো, তোমার বাবা খেতে পছন্দ করে, আমি খেতে পছন্দ করি, তাই আমি রান্না শিখেছি। তুমি খেতে পছন্দ করতে নিজের রান্না নিজে শিখতে হবে না বলো? আমার ছেলের ধনিয়া পাতা কাটা শেষ, যাই হোক, তাও তো কাটতে সুন্দর মতো। দাও দাও দাও, দিয়ে দাও, বাকিটুকু দিয়ে দাও। হ্যাঁ, এখন থেকেও দিয়ে দাও, সব দিয়ে দাও। এটার ব্যাটার তৈরি করার জন্য বেসন নিয়েছি আমি
আগে ভুলে যাওয়ার আগে একটু লবণ দিয়ে দিই, একটু হাফ চামচ লবণ দিয়ে দিলাম। হয়ে গেল আমার আলুটা। এখন আমি এটাতে দিয়েছি হচ্ছে গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, বেসন আর কিছুই না। পানি দিয়ে এখন মিক্সড করে আমরা এটাকে গোল গোল করে ভাজার চেষ্টা করব, গোল হোক আর যেরকম হোক শেপ করে ভাজার চেষ্টা করব। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, ওটা দিতে ভুলে গিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমার ছেলে আমাকে এখন হেল্প করবে, কারণ আমার দুই হাত লাগবে, দুই হাতের জন্য আমার মোবাইল ধরা সম্ভব না। যাই হোক, আমরা এখন এটাকে একটা শেপ দিব। ভালো ব্লগ করি, ঠিক না? ভিউয়ার্সরা বলবে। ওকে, আমরা আলু চপের মতো। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ছেলেকে ও ভালো ব্লগ করে কিনা। আর ওর প্যান্টের যে কালকের ব্লগটা দিয়েছিলাম এর আগের দিনে, লিংক ইন ডেসক্রিপশন, ওইটা একটু বলবেন। এটা এখন আমরা এই ব্যাটারটার মধ্যে ডিপ করে তারপর ফ্রাই করব। আমরা যেভাবে আলু চপ করি, আলুর চপটার মতোই হবে, কিছু দিয়ে এটাকে ভাজা হয় আর কি, আলুটাকে। সুইট কর্ন আবার চিনি দিচ্ছে আম্মা, কেন জানি মিষ্টি হয় না। নো, কালকে ওই দিন বেশি করে বানিয়ে ফেলছিলাম, তাই সেটাকে আমরা আজকে আবার বড়া পাওয়ার সাথে খাবো। দুধের মতো হয়ে গেছে পানিটা। মেয়োনেজটা একটু রাখলেই মেয়োনেজটা পানি ছেড়ে দেয় সবসময়, এটা অলওয়েজ জানতাম। আম্মা আমাকে পাউরুটি খুলতে হচ্ছে, খুলছি, এবার কি করবো? চলো ভিডিও দেখাই। সবাই অনেক গরম, তো গরম, আমার চোখে লাগবে ড্রপটা। আমি অ্যাগ্রেসিভলি ছিলাম, আরো ছিড়ছি। রুটি, এই যে 2 পিস রুটি ছেকতেছো। হ্যাঁ, একটু রুটি ছাকা ভালো লাগে। ছাকা না বেবি, সেকা। পাটি ছাকা আর ছাকা একই না। যাই হোক, ওইটা এটার মধ্যে দিয়ে দাও, রুটিতে ইস থাকে তো, এটার মধ্যে দিয়ে দাও, মজা হবে। না, রুটি ভ্যাশন ফ্রাই এভাবে থাকতে থাকতে আরো আনতেই হবে, তাই আমি যাই আনি। আর আমি আজকে ওয়াও, নিউ ওয়েপন অন ফায়ার, ইয়ে এবার ফোনটা ড্রপ করে দিই। ওয়াও, ফায়ার ধরে গেছে রুটিতে। নো, রুটিতে ফায়ার ধরে নাই, রুটিটা ওকে ফায়ার লেগে গেছে। আমার চুলাই অফ হয়ে গেছে। ওকে ফাইন, ফায়ার অফ হয়ে গেল। এবার হলো ওয়াও, সুন্দর হয়েছে। হ্যাঁ, রাখো। এবার আমরা হয়েছে ভিডিও এটা আমি বানাইছিলাম, চেপের টপটা উঠাই দেওয়া হয়েছে। কেন আমি কই দিব? সস সুইট কর্ন আছে সবাই। এখন আমি রিভিউ দিব। আই এম রিভিউইং মামার আলু চপ স্ল্যাশ নো, দিস ইজ বড়া পাও। আমি আমার বাবা মার সাথে, আমি যখন আমার ছোট পাও নাই না, আমি যখন আমার আব্বু আম্মুর সাথে ইন্ডিয়া গেছিলাম তখন বড়া পাও খেয়েছিলাম। ওইটা ওরা তো অনেক মজা করে বানায়, সুন্দর করে বানায়। এটাকে রুটির মাঝখানে দাও, রুটির মাঝখানে দাও। ইয়েস, সস দাও। সুইট কর্ন দিতে চাইলে দাও, না দিতে চাইলে সুইট কর্নের সাথে বরাবর একটু ভেঙে নিতে হয়, আধ ভাঙা হয় এরকম। হ্যাঁ হয়েছে পড়ে যাচ্ছে তো ওদিক থেকে, এবার থেকে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এবার সস দাও। সুইট কর্নে লেগে যাচ্ছে, এত হট। এবার সসটা আমি বরাবর। এখন আপনাদেরকে আরেকটা টিপস দিই, আমাদের যেটুকু আলু বেঁচে যাবে সেটা, আচ্ছা খেয়ে দেখো আগে, পরে টিপস দিচ্ছি। অবশ্যই গরম হয়, মাত্র ভেজে নিয়ে আসছি। টেস্ট বলো। স্যান্ডউইচ হবে অনেক ভালো লাগে। কেমন হয়েছে বলো? অনেক মজা, আই লাইক ইট, অনেক হ্যাঁ। ভালো স্যান্ডউইচ। থ্যাংক ইউ। এবার তুমি খাও, আমি বাকিগুলো করে ফেলি। আমি খামনি আর নানিজি খাবো। বাই। দুধ গরম করবো। আজকে দুধ মিল্কিটা কিনে নিয়ে আসছি, ওই গরুর দুধ পাওয়া যায়নি। আর চা বসালাম, লাল চা। আমাদের বড়া পাও রেডি। গ্রামে গেছে তাই
ময়লা কাপড় জমছে। প্রতিদিনে আমি পানি দিই প্রায় বারান্দায়। এখানে এখানে একটা চড়ুই পাখি বাসা আছে, ওরা আসে এই যে কিচিকিচি করতেছে। তো আর ছোট ইয়েতে দিই, মানে প্লাস্টিকের বাটিতে দিই, সেটা পড়ে গেছে। যতবার দিই ততবার প্লাস্টিকটা পড়ে যায়, যেন আজকে ভাবলাম মাটিরটাতে দিই। যায় না পানি দিছি। আচ্ছা মুছবে, মুছো। ম্যাচিং প্যান্ট আর গেঞ্জি দেখো। এখন আমি প্যান্ট চেঞ্জ করবো। কেন? প্যান্টটা তোমাকে কিউট লাগছে। ঘুম থেকে উঠে খুশি হয়ে গেছি। কয়েক রকম ভর্তা, খুদের ভাত। সকালবেলা উঠে দেখি আম্মু এগুলো করে রাখছে, কি আমি সকাল না, সরি 12টা বেজে গেছে। মানে বুঝাই যাচ্ছিল না যে এটা ফ্রাইডে, বাইরে অসম্ভব রোদ, গরম। আজকে কি রাত? ফ্রাই। হ্যাঁ, তো কি বলতেছো বুঝাই বলো আমাদেরকে। এমনি ফ্রাইডে বলে না, রোদ উঠছে কেন, রোদে ফ্রাই হয়ে যায় সবাই। এস কি রোদ, পাখিও ফ্রাই হয়ে যায়, এই জন্য ফ্রাইডে বলছে। সকালে দেখলেন তো আম্মু নাস্তার জন্য কি বানাইছে আজকে, খুদের ভাত আর বিভিন্ন রকম ভর্তা। এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে ডিম, মাছের ডিম, এটা হচ্ছে ডিম একরকম, এটা হচ্ছে কি ভর্তা আমি জিজ্ঞেস করে নেই, মেবি কাঁকরোল টাইপের কিছু একটা। এটা বেগুন ভর্তা। এখন আমি ইয়ামি নাস্তা করব। এটা আমার খুব ফেভারিট, বিকজ আমি শুটকি খুব পছন্দ করি, আমি শুটকি লাভার। যাই আমি নাস্তাটা করে নিই। কালকে দেখিয়েছিলাম লাল ভাত, ওই বাবা, তো আজকে আবার লাল ভাত নিয়ে আসা হয়েছে। 7 কেজি লাল চাল নিয়ে আসছে, আর হচ্ছে বাঁশফুল চাল নিয়ে আসছে হচ্ছে আমি জানি না কয় কেজি এখানে। তো আমার ছেলে খুব পছন্দ করছিল এই ভাতটা, তাই আমরা এটা আম্মু আজকে সকালেই নিয়ে আসছে, আজকে ফ্রাইডে, যে সকাল নিয়ে আসছে। আর এটা আজকে রান্না করা হবে, এই চালটার ভাত। থেকে অনেক সুন্দর গন্ধ বের হয়। ফ্রাইডে ছাড়া আজকে আজকে রাতে একটা স্পেশাল কি আছে বলো তো? আমরা তো জোরে বলতে পারছি না, নানি জি ঘর ঘুরঘুর করে বলো। নানির বার্থডে। জোরে, একটু জোরে। নানির বার্থডে। ইয়েস, আজকে 21 তারিখ, কালকে 22 তারিখ, কালকে আমার মার বার্থডে। আজকে আমরা কিছু বলবো না, সারপ্রাইজ দিব। কি করতে চাই দেখি একটু। আচ্ছা, তুমি ওদের খাবার দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, বাটিটা ওদিকে রাখলে পড়ে যাবে তো, বাটিটা বাতাস আসলে পড়ে যায়। বাতাসের পরে এটা এখানে রাখো, না এটা এখানে থাক, ওর চালটা এখানে থাক, বাস ঢেকে দাও, ওরা এসে খেয়ে যাবে। চলো আমরা প্যানকেকটা দেখি, প্যানকেকের কি সুন্দর অবস্থা হয়েছে। খাটেই বসবা তুমি? শুটকি তো আমরা সেই কখন খাইছি, তোমার আগে আমি খাই উঠছি, যেমন তুমি নাস্তা খাইতে পারো। হ্যাঁ, শুটকি গন্ধ সারাক্ষণ থাকে না। রান্না করব গরুর গোশ। এটা আমার ছোটো বোন করবে, ও গুঁড়ো মরিচ খায় না, গ্যাসের সমস্যা, আলাদা করবে ও। আর এটা আমরা করবো গুঁড়ো মরিচ দিয়ে, সব কিছু দিয়ে আর কি, নর্মালভাবে। আর এটা একটু অ্যাবনর্মালিটি রান্না হবে, দেখাবো আমি। এখানে দেখি আম্মু আমডালটাও রেডি করে ফেলছে, আমডালও হয়ে গেছে। এখন আমি আমডালটা সরাই দিব, সরাই দিয়ে আমার বাকি কাজগুলো করব, শুধু গরু গোশ চা খাবো। আমার ছোটো বোনের যে গোশটা, সেটাতে ও দিচ্ছে হচ্ছে আদা, রসুন, লবণ, পেঁয়াজ। ও জাস্ট ওর জন্য অল্প একটু করবে,
কারণ আমাদের তরকারি খেতে পারে না। অলমোস্ট টাইমই ওর জন্য আলাদা করে রান্না করতে হয়। ওর সব পেঁয়াজ কাটা শেষ, যতগুলো পেঁয়াজ দিবে কেটে নিয়েছে। এখন ধনিয়ার গুঁড়া দিল, এটা জিরার গুঁড়া, কারণ গোস অল্প একটু, ও একজন একা খাবে এটা। তারপরেও সে অনেক পেঁয়াজ দিয়েছে। গরম মশলার গুঁড়া, পেঁয়াজ একটু বেশিই দিল। এদিকে লাল চালের ভাত হচ্ছে। লাল চালের ভাত আম্মু রান্না করছে, কারণ ভাত রান্না করতে আমি পারি না। লাল চালের ভাত, কারণ লাল মরিচ মানে শুকনো মরিচের গুঁড়া তো দিবে না, তাই ও টমেটোটাকে গ্রেট করে নিচ্ছে। কাঁচামরিচ দিচ্ছে এখন। সব কিছু ভালো করে মাখিয়ে নিবে। আমার ছেলে এখন টিভি দেখছে, চিল্লাচিল্লি করছে। সে ইউজ করবে সরিষার তেল। সয়াবিন তেলও খায় না, সানফ্লাওয়ার তেলটা মাঝে মাঝে খায়। বেশিরভাগ সরিষার তেল আর কাঁচামরিচ দিয়েও রান্না করে। ওর গোশটা হচ্ছে, ও আরেকটা গোশ রান্না করে, সেটা হচ্ছে সাদা করে কোরমার মতো, বাট কোরমা না, সেটা আমি আপনাদেরকে একদিন যখন করবে দেখাবো। এখন আমার আলু পেঁয়াজ রসুন কাটা শেষ, গোশ ধুয়ে পানি ঝরিয়ে রাখছি। এখন ওরটা হলে তারপরে আমি আমার গোশ বসাবো। কাজগুলো শেষ করি। আমি নিজের হাতে শ্যাম্পু ওয়াশ করছি, এখন ইচ্ছা করে নিজেই আয়রন করতেছি, কারণ আয়রন করতে দিয়ে দেখছি যে কি অবস্থা হয়। আমার প্যান্টও আমি আয়রন করব। লন্ড্রিতে অন্য কিছু দিব, বাট এটা সিল্ক, পিওর সিল্ক। এই পিওর সিল্ক আমি দিব না। এটা হচ্ছে বাবার খুব ফেভারিট একটা জামা, তাই তো আরও দিব না। আমারও ফেভারিট, হোয়াইট আমার ফেভারিট কালার। শুধু হোয়াইট না, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ফেভারিট কালার। এখন আমাদেরটা বসাই দিলাম, ওটা এখানে এখনও হচ্ছে, আস্তে আস্তে হোক। টমেটো, সব মশলা এখনও বাকি মশলা দেওয়া হয়নি, দিচ্ছি। আদা রসুন দিয়ে দিচ্ছি, আস্তা রসুনও দিচ্ছি আমি, আর আবার বাটা রসুনও দিচ্ছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে লবণ দিয়ে। এখন আমি হলুদ মরিচ গোটা মশলা সব দিয়ে দিই। এক্সট্রা মশলা জাস্ট এটা নামটা আমি ভুলে গেছি। এটা ছাড়া বাকি সব নর্মাল মশলা। আমাদের কাঠ মানে এটার নাম কি, দারচিনিটা শেষ হয়ে গেছে, মানে নামানো শেষ হয়ে গেছে। তো ভেতর থেকে নামিয়ে ধুয়ে আমি আমার রান্নাতে ইউজ করব, আর বাকিটা আমার আম্মু ধুচ্ছে এখন। ধুয়ে সে শুকাবে, শুকিয়ে তারপরে আমরা যে বয়ামে রাখি সেই বয়ামে রেখে দেবো। এখন ধোয়ার পরে আমাদের এখন ছাদে যাওয়া সম্ভব না, চুলা নিচেই ধুচ্ছি। এই যে পানিতে দেখেন কত ময়লা, চুলা নিচে দিয়ে দিচ্ছি, শুকাবে, আর আমরা বয়ামে ভরে পরে রান্নাতে ইউজ করবো। ধুয়ে শুকিয়ে রাখা, আমরা সবসময় ধুয়ে তারপরে শুকায় তারপরে রেখে দিই। একবার জাস্ট এখান থেকে নিয়ে আমরা দিয়ে দিতে পারি। তেজপাতাটাও সেরকম করে রাখা আছে। আজকে নতুন বুয়াকে হায়ার করা হয়েছে, আজকে থেকে সে আসবে, সপ্তাহে 2 দিন কাজ করবে। পুরান বুয়ার জন্য কাপড় জমছে, পুরান বুয়া আসে নাই, বারান্দার বেহাল অবস্থা। চলেন নতুন বুয়াকে দেখি। সে শুধু বাথরুম ধুবে, কাপড় ধুবে না, ঘর মুছবে না, সেটা আগের বুয়া করবে।
আর সে চিমনি পরিষ্কার করবে, বাথরুম ধুবে, আর গ্রিল পরিষ্কার করবে, ধুলা মুছবে, রান্নাঘর একদিন ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যাবে। এটাই হচ্ছে তার কাজ, আর তেমন কিছু সে করবে না। আমার পুচকু ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর গরুর গোশতের কী অবস্থা চলেন দেখে আসি। গরুর গোশতটা নিজের পানি থেকে কষানো হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে ভালো করে আমি আবার পানি দিয়ে দিব। আর আজকে তেমন কিছু করব না, আমাদের ভর্তা ভার্তি আছে। আর গোশে কি অবস্থা, হ্যাঁ গোশটা নাড়াচাড়া দিতে হবে। এখন ওই গোশের পানি থেকে গোশটা কষানো হয়েছে, আমি এখন সিদ্ধ গরম পানি যেটা আমার করা আছে সেটা দিয়ে দিব। আমি আলুটা উঠায় রাখছিলাম কারণ গোশটা একটু শক্ত মনে হচ্ছিলো আমার কাছে, মানে সলিড বেশি এখানে, তাই এটা নরম হতে হবে, আমার ছেলে খাবে না নরম না হলে, তাই আমি আলুটা সরাই রাখছি যে আলু গলে যাবে, আলু পরে দিব। আমি আজকে আর ছোটো ছোটো পিস করলাম না, আমার পিস করতে ইচ্ছা করতেছিল না। সবসময় আম্মু কাটে, আম্মুই কেটে রাখে। আজকে যে আম্মু আমার ছেলের জন্য লাল চাল আনতে বের হয়ে গেল সকালবেলা, তাই কাটা হয়নি। আর আমার ছোটো বোনের গোশটা রেডি। দিয়ে দিলাম সিদ্ধ পানিটা। টমেটোটার জন্য কালারটা খুবই সুন্দর লাগছে, মোবাইলে কেমন লাগছে জানি না ক্যামেরায়, বাট টমেটোর জন্য কালারটা সামনাসামনি খুবই ভালো লাগছে। এই পানিটা সিদ্ধ হওয়ার পরে, এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। এটা পরে যখন অল্প পানি দিব তখন আমি আলুটা দিব, এখন আলুটা দিলাম না। নতুন বউয়ের কাজের পয়েন্টস দিই। ফ্লোরটা 7-10 মধ্যে, ফ্লোরটা ভালোই ধুইছে সে, তো দেখি কি করছে। আর ওয়ালগুলো কেমন করে ধুইছে দেখি। ওয়াল খারাপ না, ওয়ালও 7, বাট বেসিন আমার ধোয়া পছন্দ হয় নাই, বেসিনে ময়লা রয়ে গেছে। আয়াত এখানে একটু পেন্ট ফেলছিল, সেই পেন্টটা সে ধুতে পারে নাই, এই যে আমার হাত দিলাম চলে গেল। আর ধুয়ে দিই আমি একটু। এরপরে সে এখানে চারকোলের দাগ আমার সাবানে যায় নাই, এখানে সাবানের কেসটাও পরিষ্কার হয় নাই ভালো মতো, কিছুই করার নেই। তারপরও বুয়াকে বাধ্য হয়ে রাখতে হবে, কারণ আগেরটা শুধু কাপড় ধোয় আর ঘর মুছে, আগেরটা কিছু করে না। সে খুব প্রফেশনাল বুয়া আগেরটা। মোটামুটি ভালোই, 10-এ যদি মার্কস করা হয়, মার্কস দেই তাহলে 8 পাবে, ভালোই, খারাপ না, কিছু করার নেই। যাক আলহামদুলিল্লাহ, ভালোই দিয়েছে। আয়াতের কাজ সে এটাকে বানাইছে আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সবার সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, যেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভালো ভালো কমেন্ট করে, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ব্লগ দিতে পারি, রান্না দিতে পারি, সব কিছু ভালো করে করতে পারি। করোনা বেড়েছে আমরা সবাই জানি, আমরা সেফটি মেনটেন করব, বাইরে জরুরি প্রয়োজন ছাড়া কেউ কোথাও যাব না। আর সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহর কাছে এই দোয়াই রইল যেন পৃথিবীটা আগের মতো হয়ে যায়, সুস্থ সুন্দর। আল্লাহ হাফেজ।